বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তবু ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। প্রত্যেক বছরের ন্যায় বিভাগের নাট্যগোষ্ঠীর তরফ থেকে এবছরও দোল পূর্ণিমার জন্য একটি ছোট্ট অনুষ্ঠানের উপস্থাপন করানোর চেষ্টা করা হয়েছে। অনুষ্ঠানটি আমাদের সবথেকে ক্ষুদে সদস্য সাত্বিক সেনগুপ্ত একটি গানের মাধ্যমে শুরু করছে। বেনু মর মর মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বেনু মর মর মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবে বেতালে বায়ু গন্ধে বিভোর, দ্বার খোল আর খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল, লাগলো যে দোল তলে জলে বন তলে, লাগলো যে দোল, দ্বার খোল ওরে গৃহবাসী। আমি একটা ছোট্ট করে কবিতা শোনাচ্ছি। আর্যতীর্থ লেখা বিকর্ণ। যাজ্ঞসেনীর খুলছে শাড়ি, টানছে ধরে দুঃশাসন। দায় ছিল যার গর্জে ওঠার, নিচু মাথায় সে 5 জন। দুর্যোধনের নগ্ন উরু ইঙ্গিতে তার ধর্ষকাম। হস্তিনাপুর দেখছে বসে, হস্ত হতে তার সুনাম। অন্ধরাজা সিংহাসনে আর্ত চেঁচান বৌমাতার, নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার। কর্ণ বসে হাসছে, হা হা, রাজার দলের লোক তো সে, শর্তবিহীন সমর্থনে তাবৎ আরাম সুখ বসে। ভীষ্ম দ্রোণ কৃপ নীরব, সরকারি লোক হাজার হোক, রাজার কথাই তোমার কথা, তুমি যখন রাজার লোক। খলশকুনি দেখছে সবই, বস্তুত সে ধ্বংস চায়। ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায়।
সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য, ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ। বিকর্ণ নন কেউ কেটা লোক, 100 ভাইয়ের একজনা। তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানতো না। যতুগৃহে কারেন্নিরা অন্তত তা নেই লেখা। ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা। কিন্তু যখন প্রকাশ্যতেই কাটছে নারীর আব্রু কেউ, স্তব্ধ জীবের চুপ সাগরে বিকর্ণ হন একলা ঢেউ। চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধে। মহাবলী পাণ্ডবেরও তখন গলায় সে সুর নেই। রাজা যখন নীরব থেকে সায় দিয়ে যায় ধর্ষণে, ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের স্বর শোনে। আমরা যারা কিচ্ছুটি নই, একটি মাত্র ভোট কেবল, অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল। পোষ্যভাবে যাবনা চেবাই অন্ধ এবং নিকর্ণ, প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ। প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ। নমস্কার। পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো। তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতো। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলের অধ্যাবসায়। 19টি বার ম্যাট্রিকেশে ঘায়েল হয়ে থামলো শেষে। বিষয় আশায় গরিব বেজায়, কষ্টে শিষ্টে দিন কেটে যায়। মানুষ তো নয় সেই ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়াল। আরেকটা সেই তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে 5 টাকা পায়। গঙ্গারামকে কেবল ভোগে পীরের জল আর পাণ্ডরোগে। কিন্তু তারা উচ্চখর, কংসরাজের বংশধর। শ্যামলাহেরি বনগ্রামে কি যেন হয় গঙ্গারামে। যা হোক এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে? চাঁদ আছে আর একটা হাতে খিদেরা, একটা চোখে ঘুম আছে আর একটা চোখে স্বপ্নেরা। একটা হাতে চাঁদ আছে আর একটা হাতে খিদেরা, একটা চোখে ঘুম আছে আর একটা চোখে স্বপ্নেরা। তুই ওই চাঁদে তুই ওই চাঁদে পোড়া রুটির স্বপ্নে জড়িয়ে থাকিস চাদরে। আর ঘুম ভেঙে সেই রুটির স্বপ্ন মাখিস আবার আদরে। আর ঘুম ভেঙে সেই রুটির স্বপ্ন মাখিস আবার আদরে। একটা হাতে চাঁদ আছে আর একটা হাতে খিদেরা। কন্যে রে তোর কান্না শুনেও কেউ তো পাশে থাকবে না। নিজের লড়াই লড়বি নিজেই, মিছে কান্না না। কন্যে রে তোর কান্না শুনেও কেউ তো পাশে থাকবে না। নিজের লড়াই লড়বি নিজেই, মিছে কান্না না। সব কিছু তুই সইবি তবু ওরা তোকে ছাড়বে না। মনে কর এই লড়াইটা তোর ওদের প্রতি বেশ ঘৃণা। সব কিছু তুই ছইবি তবু ওরা তোকে ছাড়বে না। মনে কর এই লড়াইটা তোর ওদের প্রতি বেশ ঘৃণা। ভাগ্যটাকে বদলে দেখ তুই, পরোয়া কিছুই করবি না। নিজের মতন জন্ম দে তুই,
হারার আগে হারবি না। তুই মরণকে দে পরোয়ানা, মরার আগে মরবি না। তুই মরণকে দে পরোয়ানা, মরার আগে মরবি না। তুই মরণকে দে পরোয়ানা, মরার আগে মরবি না। একটা হাতে চাঁদ আছে আর একটা হাতে খিদেরা, একটা চোখে ঘুম আছে আর একটা চোখে স্বপ্নেরা। তুই ওই চাঁদে ধন্যবাদ। আরো প্রোগ্রাম হোক। লাল আনছি পাকোড়া আছে তো লাল মানুষ একেবারে তোমার লাল সবুজ আপত্তি নাই তো? আমার কোনো কিছু তো রংকার বাবার না ওই যে মানে লাল দিবি সবুজ দিবি না। এই ভাইদা একটা গান চালাও কোন আসবে ফ্রন্ট ক্যামেরা করো। ফ্রন্ট ক্যামেরা এটা হয় না, এটা এতে চলছে। তারপরে নির্মল কুমারের অনেক অনেক দেখো এদিকো এটুকু দিয়েছিস ভালো রে আমি করবো আমার একটা দৌড় আছে। এখন আবৃত্তি শোনাবেন আবৃত্তি করে শোনাবেন বলুন কেন দিন তোর কি আমাকে রানুদির মতনই লাগে? তুই তো সেরকমই বলবি, চুপ না করলে আমি বলবো না। হ্যাঁ সেটা আলাদা, ঠিক আছে বল বল বল। হ্যালো জয় গোস্বামীর মেঘ বালিকা। আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে। একদিন এক মেঘ বালিকা প্রশ্ন করলো কৌতূহলে, এই ছেলেটা নাম কি রে তোর? আমি বললাম কুসমন্ত। মেঘ বালিকা রেগেই আগুন, মিথ্যে কথা, নাম কি এমন হয় কখনো? আমি বললাম নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো। সে বলল শুনবো না যা, সেই তো রানী, সেই তো রাজা, সেই তো একই ঢাল তরোয়াল, সেই তো একই রাজার কুমার পক্ষী রাজা, শুনবো না যা, ওসব বাজে। আমি বললাম তোমার জন্য নতুন করে লিখবো তবে। সে বলল সত্যি লিখবি? বেশ, তাহলে মস্ত করে লিখতে হবে, মনে থাকবে, লিখেই কিন্তু আমায় দিবি। আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী। লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র 2-4 পাতা, হঠাৎ তখন ভূত চাপলো আমার মাথায়। খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে। গিয়ে দেখি চেনা মুখ তো একটিও নেই তল্লাটে। একজনকে মনে হলো ওরই মধ্যে অন্যরকম। এগিয়ে গিয়ে বলি তাকে, তুমি কি সেই মেঘ বালিকা? তুমি কি সেই? সে বলেছে মনে তো নেই, আমার এসব মনে তো নেই। আমি বললাম তুমি আমায় লেখার কথা বলেছিলে। সে বলল সঙ্গে আছে, ভাসিয়ে দাও গায়ের ছেলে। আর হ্যাঁ শোনো, এখন আমি মেঘ নই আর, সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায়। বলেই হঠাৎ এক পশলায় চুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায়, মিলিয়ে গেল দূরে কোথায়, দূরে দূরে। বৃষ্টি বলে ডাকে আমায়, বৃষ্টি বলে ডাকে আমায়, আপন মনে বলতে বলতে
আমি কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় জামায়, গাছের তলায় বসে রইলাম। বৃষ্টি নাকি মেঘের জন্যে? এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল, তাতে মন খারাপের কি হয়েছে? যাও, ফিরে যাও, লেখো আবার। এখন পুরো বর্ষা চলছে, তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত। তুমিও যাও, মন দাও গে তোমার কাজে। বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে। এক পৃথিবী লিখবো আমি, এক পৃথিবী লিখবো বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম। ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে, সঙ্গী শুধু কাগজ কলম। একাই থাকবো, একাই দুটো ফুটিয়ে যাব খাবো। দু এক মুঠো ধুলো বালি যখন যারা আসবে মনে, তাদের লিখবো, লিখেই যাব। এক পৃথিবীর 100 রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যে রূপকথার, সেই রূপকথা আমার একার। ঘাড় বুঝে দিন লিখতে লিখতে, ঘাড় বুঝে রাত লিখতে লিখতে, মুছেছে দিন মুছেছে রাত। যখন আমার লিখবার হাত অসাড় হলো, মনে পড়লো সাল কি তারিখ, বছর কি মাস, সেসব হিসেব আর ধরিনি। লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখবো বলে একটা খাতাও শেষ করিনি। সঙ্গে সঙ্গে ছমছমিয়ে বৃষ্টি এলো খাতার ওপর, আজীবনের লেখার ওপর। বৃষ্টি এলো এই অরণ্যে, বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত। এ গাছ ও গাছ উঠছে পাখি, বলছে পাখি এই অরণ্যে কবির জন্যে আমরা থাকি। কবির জন্যে আমরা কোথাও, আমরা কোথাও, আমরা কোথাও হার মানিনি। কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে, বনের পরে, মাঠের পরে, নদীর পরে, সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, সেই যেখানে কেউ যায়নি, কেউ যায় না কোনো দিনই। আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনার মোড়াময় হরিণী, কিশোর বেলা সেই হরিণী। নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে, ও নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে। হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে। ছটফট করে হাসন রাজা দেখিয়া যার মুখ, ছটফট করে হাসন রাজা দেখিয়া যার মুখ। হাসন জানের মুখ দেখিয়া, হাসন জানের মুখ দেখিয়া জন্মে গেল দুঃখ। নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে। হাসন জানের রূপটা দেখি ফাল্লি ফাল্লি উঠে, হাসন জানের রূপটা দেখি ফাল্লি ফাল্লি উঠে। জিরাবারা হাসন রাজা, জিরাবারা হাসন রাজার বুকের মাঝে ফুটে নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে, ও নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে। আদিক রাতে ননদিনী যাচ্ছে পাহারাতে, জানে না তো রাত কাটালো কালা আমার সাথে।
আধিক রাতে ননদিনী জাগছে পাহারাতে, জানে না তো রাত কাটালো কালা আমার সাথে। সঙ্গ ছাড়ে যদি কালা অঙ্গ ছাড়ে না, কোনো শাসন কোনো বাঁধন বাঁধতে পারে না। কালা আমার হাতের কাকুন কালা গলার হার, কালা আমার হাতের কাকুন কালা গলার হার, কালা আমার নীল যমুনায় নিকষ আধার। আধিক রাতে ননদিনী জাগছে পাহারাতে, জানে না তো রাত কাটালো কালা আমার সাথে। আধিক রাতে ননদিনী জাগছে পাহারাতে, জানে না তো রাত কাটালো কালা আমার সাথে। সঙ্গ ছাড়ে যদি কালা অঙ্গ ছাড়ে না, কোনো শাসন কোনো বাঁধন বাঁধতে পারে না। কালা আমার হাতের কাকুন কালা গলার হার, কালা আমার হাতের কাকুন কালা গলার হার, কালা আমার নীল যমুনায় নিকষ আধার, কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি, কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি। চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার অশোকে কিংসুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার অশোকে কিংসুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান, তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন ধায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন ধায়। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপ্ন মাখা, তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপ্ন মাখা। তোমার চাঁদের আলো মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান, তোমার চাঁদের আলো মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। হে সখা মম হৃদয়ের, হে সখা মম হৃদয়ের, সংসারের সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ের, হে সখা মম হৃদয়ের, হে সখা মম হৃদয়ের। নাথ তুমি সুধীরে সুখ দুঃখ আজি নয়ন নীরে, নাথ তুমি সুধীরে সুখ দুঃখ আজি নয়ন নীরে। লহ আমার
নমস্কার। নমস্কার। বিভাব পরিবারের সবাইকে দোলের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অচিন্ত্য কুমার সেনগুপ্তের লেখা ছন্নছাড়া। গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে, গাছ না গাছের বেতছায়া, আঁকা বাঁকা শুকনো কতগুলি কাঠির কঙ্কাল শূন্যের দিকে এলোমেলো তুলে দেওয়া, রুক্ষ রুষ্ট রিক্ত জীর্ণ, লতা নেই, পাতা নেই, ছায়া নেই, ছাড় বাকড় নেই, নেই কোথাও এক আছে সবুজের প্রতিশ্রুতি, এক বিন্দু সহসের সম্ভাবনা। আর ওখান দিয়েই জরুরি দরকারে যাচ্ছিলাম ট্যাক্সি করে। ড্রাইভার বললেন ওই দিক দিয়ে যাবো না, দেখছেন না কটা ছন্ন ছড়া বেকার ছেলে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে, চোঙা প্যান্ট, চোখা জুতো, রোখা মেজাজ, ঠোকা কপাল। ওখান দিয়ে গেলেই গাড়ি থামিয়ে লিফট চাইবে, বলবে হাওয়া খাওয়া। কারা ওরা? চেনেন না ওদের? ওরা বিরাট এক নৈরাজ্যের, এক নেই রাজ্যের বাসিন্দে। ওদের কিচ্ছু নেই, ভীতি নেই, ভিত নেই, রীতি নেই, নীতি নেই, আইন নেই, কানুন নেই, বিনয় নেই, ভদ্রতা নেই, স্থিরতা শালীনতা নেই। ঘেসবেন না ওদের কাছে। কেন নেই? ওরা যে নেই রাজ্যের বাসিন্দে। ওদের জন্য কলেজে সিট নেই, অফিসে চাকরি নেই, কারখানায় কাজ নেই, ট্রামে বাসে জায়গা নেই, মেলায় খেলায় টিকিট নেই, হাসপাতালে বেড নেই, বাড়িতে ঘর নেই, খেলবার মাঠ নেই, অনুসরণ করবার নেতা নেই, প্রেরণা জগবার প্রেম নেই। ওদের প্রতি সম্ভাষণে কারুর দরদ নেই। ঘরে বাইরে উদাহরণ যা আছে তা ক্ষুধা হরণের সুধা খরণের উদাহরণ নয়, তা সুধা হরণের ক্ষুধা ভরণের উদাহরণ। শুধু নিজের দিকে ঝোলটা না, এক ছিল মধ্যবিত্তের এক চিলতে ফালতু রথ, তাও দিয়েছিল পাঠ করে। তাই এখন এসে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে। কোত্থেকে আসছে সেই অতীতের স্মৃতি নেই, কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের গতি নেই, কোথায় চলেছে নেই সেই ভবিষ্যতের ঠিকানা। সে চিনক্ষেত, মনিহীন চোখ, চোখহীন মুখ, একটা স্ফুলিঙ্গহীন ভিজে বাউদের স্তূপ। আমি বললাম না, আমি ওখান দিয়ে যাব, ওখান দিয়ে আমার শর্টকাট। ওদের কাছাকাছি ওদের মুখ বাড়িয়ে জিজ্ঞেস করলাম তোমাদের ট্যাক্সি লাগবে, লিফট চাই? আরে এই তো ট্যাক্সি, এই তো ট্যাক্সি, লে হালুয়া সল্লাসে চেঁচিয়ে উঠলো ওরা। পেয়ে গেছি, পেয়ে গেছি, চল পানসি বেলগড়িয়া। তিনটে ছোকরা উঠে পড়লো গাড়িতে। বললুম কতদূর যাবে? এই কাছেই, দেখতে পাচ্ছেন না ভিড়? সিনেমা না, জলসা না, নয় কোনো ফিল্মি তারকার অভ্যর্থনা। একটা নিরীহ লোক গাড়ি চাপা পড়েছে, চাপা দিয়ে গাড়িটা উধাও। আমাদের দলের কয়েকজন গাড়িটা পেছনে ধাওয়া করেছে। আমরা একটা খালি ট্যাক্সি খুঁজি। কে সেই লোক? একটা বিয়ারিশ ভিখারি, রক্তে মাংসে দলা পাকিয়ে গেছে, ওর কেউ নেই, কিচ্ছু নেই। শোবার জন্য ফুটপাত আছে, তো মাথার উপর ছাদ নেই। ভিক্ষের জন্য পাত্র একটা আছে, তার মধ্যে প্রকাণ্ড একটা ফুটো। রক্তে মাখামাখি সেই দলা পাকানো ভিখিরিকে ওরা পাজা খোলা করে নিয়ে ট্যাক্সির মধ্যে তুললো। চেঁচিয়ে উঠলো সমস্বরে, আনন্দে ঝঙ্কিত হয়ে, প্রাণ আছে, প্রাণ আছে, প্রাণ আছে। রক্তের দাগ থেকে আমার ভব্যতার স্বাধীনতাকে বাঁচাতে গিয়ে আমি নেমে পড়লুম তাড়াতাড়ি। তারপর সহসা শহরের সমস্ত কর্কশে, কঠিনে, সিমেন্টে, কংক্রিটে, ইটে, কাঠে, পিচে, পাথরের দেওয়ালে দেওয়ালে বেজে উঠল এক দুর্বার উচ্চারণ, এক প্রত্যয় তত্ত্ব সংকোধ্বনি। প্রাণ আছে, প্রাণ আছে, প্রাণ আছে, প্রাণ থাকলে স্থান আছে, মান আছে, সমস্ত বাধা নিষেধের বাইরে আছে অস্তিত্বের অধিকার। ফিরে আসতেই দেখি গলির মোড়ে সে শুকনো বৈরাগ্য বিদীর্ণ করে বেরিয়ে পড়েছে হাজার হাজার কচি সোনালি পাতা। বর্বরিত হচ্ছে বাতাসে, দেখতে দেখতে গুচ্ছে গুচ্ছে উতলে উঠেছে ফুল, ঢেলে দিয়েছে বুকের সুগন্ধ। উড়ে এসে বসেছে রং বেরঙের পাখি, শুরু করেছে কলকণ্ঠের কাকলি। ধীরে ধীরে ঘনপত্র পুঞ্জ ফেলেছে স্নেহার্দের দীর্ঘ ছায়া, যেন কোন শ্যামল আত্মীয়তা। অবিশ্বাস্য চোখে চেয়ে দেখলুম কঠোরে, প্রচ্ছন্নে, মাধুর্যে বিস্তীর্ণ আয়োজন। প্রাণ আছে, প্রাণ আছে, শুধু প্রাণী এক আশ্চর্য সম্পদ, এক ভয়হীন আশা, এক মৃত্যুহীন মর্যাদা। নমস্কার। আমি যে আতর গো, আতর দানে ভরা, আমি যে আতর গো,
তারে মনে রাখে ফুরালে হায় গন্ধ যে তার আমি যে জলসা ঘরে হায় গো কি যে আগুন জ্বলে বুকের মাঝে হায় গো কি যে আগুন জ্বলে বুকের মাঝে বুঝিতে ভুলে গেছি, সরি সরি। চল চল চল, যা যা যা। যাই হোক, জানি না কতটা গাইতে পারবো, তবে যারা এখানে পারফর্ম করলো তাদের পারফর্ম দেখে আমার নিজের মনে হয়েছে যে আমিও করতে পারি আর কি, মনের মধ্যে সেই জায়গাটা এলো আর কি। যাই হোক, শুরু করি। মায়া জালে বন্দি হয়ে আর কত কাল থাকিব, মনে হয় সব সারিয়া তোমারে খুঁজে নিব, তোমারে খুঁজে নিব, আশা রাখি আলো পাবো ডুবে যাই অন্ধকারে, আশা রাখি আলো পাবো ডুবে যাই অন্ধকারে, কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে, দেখা দাও না কাছে নেও না আর কত থাকি দূরে, দেখা দাও না কাছে নেও না আর কত থাকি দূরে, কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে, তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি শাস্ত্র গ্রন্থ পড়ি যত তত দূরে সরে যাই, তত দূরে সরে যাই, কোন সাগরে খেলতে চলাই ভাবতেছি তাই অন্তরে, কোন সাগরে খেলতে চলাই ভাবতেছি তাই অন্তরে, কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে, বাউল আব্দুল করিম বলে দয়া করো আমারে, নত শিরে করো রে বলি তোমার দরবারে, বলি তোমার দরবারে, শাস্ত্রের অধীন হও চিরদিন থাকো ভক্তের অন্তরে, ভক্তের অধীন হও চিরদিন থাকো ভক্তের অন্তরে, কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে, দেখা দাও না কাছে নেও না আর কত থাকি দূরে, দেখা দাও না কাছে নেও না আর কত থাকি দূরে, কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে। দারুণ দারুণ দারুণ, গান গাওয়ার এনার্জি ইয়ে করে দেয়। খুঁটির গোড়ায় নাই মাটি সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই মাটি, কিসে ঘর রবে খাটি, কিসে ঘর রবে খাটি, ঝড় তুফান এলে পরে ধৈন্য ধৈন্য বলি তারে, ধৈন্য ধৈন্য বলি তারে, বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের উপর পোষতা করে, ধৈন্য ধৈন্য বলি তারে, ধৈন্য ধৈন্য বলি তারে, মূলাধার কুঠুরি নয়টা তার উপরে হেসিলে কোঠা, মূলাধার কুঠুরি নয়টা তার উপরে হেসিলে কোঠা, তাতে এক পাগলা বেটা, তাতে এক পাগলা বেটা বসে আছে একে স্বরে, ধৈন্য ধৈন্য বলি তারে, ধৈন্য ধৈন্য বলি তারে, বেঁধেছে এমন ঘর,
বেঁধেছে এমন ঘর শূন্যের উপর পূজতা করে, ধৈন্য ধৈন্য বলি তারে, ধৈন্য ধৈন্য বলি তারে, ধৈন্য ধৈন্য বলি তারে। বাকি বলে রাতে যা না দিও না, তুমি যে আমারই শুধু জীবনে মরণ ভুলিয়া রাখি কে ডাকে আয় চলে আয়, কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমার, কে ডাকে আয় চলে আয়, ছায়ানি সীমানা হারিয়ে যাব আমি তোমার সাথে, আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, সেই অঙ্গীকারে রাখি পরিয়ে নিতে কিছু সময় রেখো তোমার হাতে, আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। এই আমরা খাচ্ছি সবে। তুই কোথায়? কি বললাম শিবান্টি এটা তুলে যায় তোরা পয়সা ভালো লাগে